আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হাফিজউদ্দিন। এখন দাঁড়িয়ে আছি ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলার দত্তপাড়া গ্রামে হালিম মাস্টার সাহেবের ডেইরি ফার্মে আমরা এখন অবস্থান করছি। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পৃথিবীর আদি ব্যবসা এই গরু পালন। এখানে দীর্ঘদিন যাবৎ স্যার গরু পালন করছে এবং একটি বৃহৎ খামার গড়ে তুলেছে, যা দেশবাসীকে অনুপ্রাণিত করেছে। আপনাদেরকে দেখাচ্ছি এই যে এখানে অনেক গরু, দেশি বিদেশি অনেক গরু। আমার সাথে আছে আলম ভাই। আলম ভাই, আপনি এখান থেকে কি অভিজ্ঞতা অর্জন করলেন? এখানে দেশি বিদেশি উন্নত জাতের অনেক গরু আছে, তাই আমি এখানে দেখতে আসলাম। আমার কাছে বেশ ভালো লাগতেছে। ধন্যবাদ। আমরা আরেকজন পাশের প্রতিবেশী, আপনার প্রতিবেশী হিসাবে আপনার কেমন অনুভূতি কেমন? হ্যাঁ, অনুভূতি খুব ভালো, কারণ ওনার খামার দেখতে দূর দূরান্ত থেকে লোকজন আসে। কৃষি ভার্সিটিতে অনেক লোক আসে এখানে দেখতে। মানে এটা আমার এলাকার গর্ব। ওনাকে দেখে আমাদের এলাকার সবাই অনুপ্রাণিত হয়ে সবাই গরু পালতেছে এবং সবাই লাভবান আছে। হ্যাঁ, ধন্যবাদ। তানিম, তোমার এখানে কেমন লাগে ওই ফার্মটার অনুভূতিটা কি? হ্যাঁ, তোমার খুবই আসলে? ভালো লাগে। ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা এবং শিক্ষকরা প্রায় এখানে এসে ঘুরে যায়। আর দেখতেই তো পারছেন, এই যে দুধ দেওয়ার উন্নত মানের সব প্রযুক্তি, এই যে একটা মেশিন আছে, এটা দিয়ে দুধ দহন করে। আর এই যে এখানে জেনারেটর আছে। হ্যাঁ, সব কিছুই আছে। আর এরকম প্রযুক্তি আর নাই আশেপাশে, তা খুবই ভালো লাগছে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। ভিশন টিভির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা নিরন্তর। আসসালামু আলাইকুম।